কেটে যাচ্ছে মশলা দিয়ে পরিষ্কার লাগবে না কষা ভাই কোথায় নিয়ে গেলে খাইতে গেলে বাবা হাত দিয়ে ধরো হাত দিয়ে ধরো দাঁড়া দাঁড়া এই ছেড়ে দেবো বাবা ছেড়ে দেবো আমি না ছেড়ে দে আমি খাবো না রে বাবা হাত দিই এই জন্য ওকে মাংস শেষ মাংস খাবা আর খাবা হাড্ডিটা খাও চামিচে কি খাবা ঝোল খাবে এই যে মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাও তুমি যাও দি দেখো পিলার ধরো হ্যাঁ এই ধরো ধরো এই একদম হাত দিয়ে থাকো বাবা হাঁটি চালালে বেশি ভালো হইতো হাঁটি চালালে তাতে পুরো শক্ত হয় বসো বসো ঝোল দিব মাংস দিয়ে খাও ঝাল বাবা ঝাল ঝোলটা ঝাল আর ঝালই মজা লাগে বুঝছেন আরে কেন মাংস আছে তো মাংস দেবো না ওইখানেই তো মাংস আছে না মাংস শেষ দেবো হ্যাঁ দুইটা মাংস খেলো মাশাআল্লাহ নাও খাওয়ার কোনো সমস্যা নাই কিন্তু বড়টা আর দিন না খা খোলা মাছ খা থুতু থুতু করে সব ফেলা দেয় ভাত শুদ্ধ বড়টার বদমাসি করে বেশি আর মনে শয়তানি আছে কিছু পূজা পাচ্ছে আরে কি সুন্দর ঝাল শুষা চাটে পানিও খায় না পানিও আছে না যে পানি দেন এটা কয় পানিও খায় না লোক কি হবে দিতে ভালো আছে আমি জেনে রাখো এখনই শেষ হয়ে যাবে এখন কি দে হাত নামা বাবা এন্ড ক্লোজ করে দিই হ্যাঁ আমি মাংস শেষ হবে না তেমন খাবো তেমন করে দিদিও এতক্ষণ রেকর্ড করলে হয় হয়েছে হ্যাঁ এই যে বন্ধ করে দিই মাংস খাবে দেখ মাংস খায় না রুটি দিয়ে মাংস খাও একবার রুটি খাও একবার মাংস খাও ভালো করে বসে না আবার কি করো এখন গোস করো